হে গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম অপূর্ব ব্যাচেলার কিচেন চ্যানেলটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আমরা আরও ভিডিও দিব। আমরা ভিডিও নিয়ে আসতেছি ব্যাচেলররা কীভাবে রান্নাবান্না করে। যেমন আমি একজন ব্যাচেলর, তার ব্যাচেলররা কীভাবে রান্নাবান্না করি, কতটা কষ্ট হয় রান্নাবান্না বা কতটা সহজ পদ্ধতিতে আমরা রান্নাবান্না করি, আপনাদেরকে প্রতিদিন বা কিছুদিন পর পর একটা একটা করে ভিডিও দিয়ে দেখাবো। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং একটা একটা লাইক দিবেন এবং শেয়ার দিয়ে আমাকে আরও উৎসাহিত করবেন, যাতে আমি সামনে আরও একটু ভিডিও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি দেখতে থাকুন।